মর্নিং গাইস। আমাদের এই ব্লগটা শুরু হচ্ছে কম্বলের তলা থেকে, কারণ গাইস এখানে প্রচুর ঠান্ডা পড়েছে। বা লিটারালি গাইস আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে। তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে সেরকম নিচটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওই ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ মশারি টাঙানো আছে, হ্যাঁ হ্যাঁ, এখানে কম্বল দেওয়া আছে দেখতে পাচ্ছ। তো আমি একটু ফ্রেশ হয়নি, ফ্রেশ হওয়ার পর তোমাদের সাথে ভালোভাবে কথা বলছি, ঠিক আছে? আর তোমরা ব্লগটা এখানে কন্টিনিউ করছি, তোমরা আজকে ব্লগটা অবশ্যই দেখবে। চলো এটা ফ্রেশ হওয়ার পর তোমাদের সাথে কথা বলছি। তো হে গাইস, ওয়েলকাম টু মাই ব্লগ চ্যানেল। গাইস আমাদের বাড়িতে নতুন কিছু পাখি এসছে, সেইগুলো তোমাদেরকে আজকে আমি দেখাবো তোমাদেরকে। আজকে আমি আমাদের বাড়িতে এসছে 2 জোড়া কাকাতুয়া। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনছো, 2 জোড়া কাকাতুয়া এসছে আর একটা তোমার স্কারলেট ম্যাকাও এসছে, ঠিক আছে? তো নতুন নতুন অনেকগুলো পাখি এসছে, তোমাদেরকে দেখাবো। আর ভিডিওতে তোমাদেরকে আমি এমন একটা পাখি দেখাতে চলেছি যেটা আমি গ্যারান্টি সহকারে বলছি, তোমরা আজ পর্যন্ত ইউটিউব হিস্ট্রিতে বা তোমরা গুগলে তোমরা যেখানে খুশি সার্চ করে নাও, ওই পাখি ভিডিও তোমরা জীবনও পাবে না, ঠিক আছে? যেটা তোমাদেরকে আমি লাস্টে দেখাবো ভিডিওর। কি বলতে, একটা পাখি আছে আমাদের, মানে তো এসছে পাখিটা কি হচ্ছে ব্যাপারটা, এই যে আমাদের মাথার পোর্শনটা আছে না, ওইখানটা মানে বাচ্চা মতন, মানে একটা বাচ্চা পাখির যেরকম গলাটা যেরকম দেখতে হয় ঠিক সেরকম বাচ্চার মতন, আর গোটা বডিটা অ্যাডাল্ট পাখির মতন। মানে এরকম অদ্ভুত ধরনের বিচিত্র পাখি আপনারা এর আগে কোথাও দেখেনি, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলবো। ভিডিও শেষে সেটা তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে 2 জোড়া কাকাতুয়া এসছে আর একটা ম্যাকাও এসছে, সেই সব কিছু তোমাদেরকে দেখাবো। আর ওই পাখিটা তোমরা যদি দেখলে পুরো অবাক হয়ে যাবে, কারণ পাখিটাতে গলাটা কোনো নেই, মানে তুমি পাখিটা দেখলে বুঝতে পারবে ওরকম বিরল প্রজাতির পাখি আজ পর্যন্ত গোটা ইউটিউব হিস্ট্রি কেন গুগল তোমরা যেখানে খুশি সার্চ করো, কোথাও তোমরা ওই পাখিটা পাবে না ভিডিও একটা। ওই ফার্স্ট টাইম ইউটিউবে আপলোড হতে চলেছে ওই পাখির ভিডিও। তো আজকের ব্লগটা দুর্দান্ত হবে। আর তোমাদেরকে এই আজকের ব্লগে আমি এটাও দেখাবো যে কীভাবে পাখি হ্যান্ড ফিডিং করতে হয়। মানে অনেক পাখি আছে মা বাবারা তাদেরকে বাচ্চাদেরকে খাওয়ায় না, তো আমি তোমাদেরকে বলবো যে কীভাবে পাখিদেরকে হ্যান্ড ফিডিং করতে হয় আর কোন খাবারটা মানে পাখির বাচ্চাকে খাওয়াতে হয়, সেই খাবারটা খেয়ে কীভাবে হ্যান্ড ফিডিং করতে হয়, সেই সব কিছু তোমাদেরকে আমি ডিটেলসে বলবো। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। চলো বেশটা কথা বলে শুরু করে আজকের ভিডিও।
তো আই হোপ গাইস তোমাদের আজকে এই ব্লগটা খুব ইন্টারেস্টিং লেগেছে আর খুব ভালো লেগেছে। আর তোমরা বলবে যে তোমাদের বিরল প্রজাতি পাখিটা দেখে তোমাদের কিরকম অনুভূতি হলো, সেটা আমাকে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের আমাদের বাড়ির যে কাকাতুয়া, ম্যাকাও বা অন্যান্য যেসব পাখিগুলো দেখলে সেই পাখিগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা পাখি হ্যান্ড ফিটিং কিরকম দেখলে, কিরকম লাগলো তোমাদের পাখি হ্যান্ড ফিটিং দেখার অনুভূতি কেমন লাগলো সেটা আমাকে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগেতে খুব ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, হোম, স্টে সেফ। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিও, নেক্সট টপিকে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।